আসসালামু আলাইকুম। কেমন আছেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আছি ইনশাল্লাহ। আমরা আজ আসছি, এটা হচ্ছে হুন্দাই মেশিন। এটা হচ্ছে হুন্দাই মেশিন আউটডোর, 2 টনি আউটডোর। এটার মোটর খারাপ ছিল। এই যে মোটর খারাপ ছিল, কালকে আমরা মোটর খুলে নিয়ে গেছিলাম। এরপর মোটর ঠিক করে নিয়ে আসি, এখন এই যে মোটর লাগাইছি, ইনশাল্লাহ চলতেছে। ইনশাল্লাহ চলতেছে। বাস, এটার আছে এটা হচ্ছে কন্ট্রাক্টর, এটা হচ্ছে ক্যাপাসিটার, এটা হচ্ছে ফ্যান ক্যাপাসিটার, নিচে হচ্ছে কম্প্রেসার। ইনশাল্লাহ ঠান্ডা মিয়া মিয়া। ঠান্ডা, ইনশাল্লাহ মিয়া মিয়া ঠান্ডা। এটা হচ্ছে ডায়াগ্রাম হন্দাই। এটার কাজ শেষ করছি। এটা হচ্ছে 2 টনি হন্দাই মেশিন, হন্দাই আউটডোর। এটা হচ্ছে হন্দাই। বাস, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের বাসায় বা মালিকের বাসায় এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিনের কোনো সমস্যা হলে আমাদের ফোন দেবেন। আমাদের নাম্বার হচ্ছে 66916027, 66916027। এই নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে যাই ঠিক করে দেবো। ওকে, আজ আর নয়, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।